হ্যালো এভরিওয়ান, আজ ভিডিওটা একটু অন্যভাবে শুরুটা করলাম। তো কেমন লাগলো শুরুটা? আজ আমরা এসেছি ইছাপুর রাইফেল ফ্যাক্টরিতে। কিছু দরকারেই এসেছি। বাড়ি থেকে আসতে 2 ঘন্টা প্রায় লেগেই গিয়েছিল। এই জায়গাটিতে সহজে আসা যায় না। রাইফেল ফ্যাক্টরিতে কোনো দরকার ছাড়া এখানে এন্ট্রি করতে দেয় না। জায়গাটা তো দারুণ। চারিপাশে এত নতুন নতুন জিনিস দেখলাম, কি বলবো। এখান থেকে ঘোরার পর আমরা চলে গেলাম আরেকটি অজানা উদ্দেশ্যে। আপনারা হয়তো অনেকেই শুনেছেন এই জায়গাটির ব্যাপারে। পরে বলছি জায়গাটি কোথায়, কিন্তু চারিপাশের দৃশ্যটা দেখে ঐতিহাসিক যুগে ফিরে যাওয়ার ইচ্ছা হচ্ছে। মনে হচ্ছে তখন এইসব জায়গায় কী না ছিল, একবার যদি যেতে পারতাম। এই জায়গাটিতে আগে কোনোদিনও আসেনি, দরকার ছিল বলেই আজ এসছি। এসে যে এত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাবো এটা ভাবতেও পারিনি। আমার কাছে সত্যি জায়গাটি খুব দারুণ লেগেছে। চলো যাওয়া যাক তাহলে যেই জায়গাটির কথা বললাম। যে জায়গাটির কথা বলেছিলাম চলে এসেছি, কিন্তু আজ গরমটা খুবই পড়েছে। ইতিহাসের বুকে আমরা পড়েছিলাম মঙ্গল পাণ্ডের গল্প। মঙ্গল পাণ্ডেকে উদ্দেশ্য করে অনেক সিনেমাও বার হয়েছে। আমরা সেই জায়গায় এলাম, মঙ্গল পাণ্ডে ঘাট। দেখা যাক কী কী জিনিস আছে এখানে। বাহ, দারুণ লাগছে জায়গাটা। তোমরাও বলো তোমাদের কেমন লাগছে জায়গাটা। পার্ক বলেছিলাম, এই সেই পার্কটা, কিন্তু এখন পার্কে ঢুকবো না। বড্ড খিদে পেয়ে গিয়েছে সবার, তাই ভাবলাম একটু খাওয়া যাক। পাশেই দেখলাম একটি রেস্টুরেন্ট আছে। চলো যাওয়া যাক তাহলে এই রেস্টুরেন্টটাই। নদীর পাশেই রেস্টুরেন্টটা খোলা হয়েছে, দারুণ লাগছে। ফাইনালি আমাদের অর্ডারটা দিয়ে দিয়েছি, কিন্তু সব রেস্টুরেন্টের একই নিয়ম, ওয়েট তো করতেই হবে। তো ততক্ষণ আমরা চারিপাশটা ঘুরে দেখি কেমন লাগে জায়গাটা। দুপুরের টাইম ছিল, বিকালের টাইমে আসলে আরও দারুণ লাগতো। আমরা তো খেতে শুরুই করে দিয়েছি। বাহ, চলো চলো একটা সেলফি হয়ে যাক। যে কটা খাবার অর্ডার দিয়েছিলাম সত্যি দারুণ খেতে ছিল। তোমরা যদি কেউ আসতে চাও মঙ্গল পাণ্ডে ঘাটে, তাহলে ঢোকার সঙ্গে সঙ্গে পাশেই দেখতে পাবে এই রেস্টুরেন্টটা। এখান থেকে তো বার হয়ে গেলাম, আবার চলে গেলাম আমরা রাইফেল ফ্যাক্টরিতে। চারিপাশটা শুধু সবুজ আর সবুজ। চারিপাশটা এত সুন্দর লাগছে যে আমাকে বারবার বলতে হচ্ছে। চল রাইফেল ফ্যাক্টরিতে আবার ঢুকে পড়লাম। এখনো ওয়েট করতে হবে, অনেকক্ষণ ওয়েটটা করতে হবে। গরমে তো এইগুলোই দরকার, এগুলো থাকলে আর কিছুই লাগে না। চারিপাশটা আরো ভালো করে ঘুরে দেখলাম, কিন্তু ওই যে বলেছিলাম রুলসের বাইরে এগুলো। তাও বাঙালি মানে কৌতূহল ভর্তি মনে। তো যখন সুযোগ পেয়েছে তখন কি হাতছাড়া করা যায়? সত্যি এত আম গাছ, কি বলবো। আর প্রতিটি গাছে এত আম দেখে আমি সত্যি অবাক। একজনের কাছ থেকে জিজ্ঞাসা করলাম যে এখানে কারা থাকে। এখানে থাকে আর্মিরা, আর তাদের এক একটা করে কটেজ দিয়ে দেওয়া হয়। কিন্তু তোমরা বুঝতেই পারছো এখন থাকে আর্মিরা, যখন এটি ইংরেজদের আমলে ছিল তখন কারা থাকতো। কিন্তু জায়গাটা সত্যি দারুণ। আমাদের তো কাজ শেষ, এবার চলো যাওয়া যাক বাড়ির উদ্দেশ্যে। কিন্তু ইছাপুর যাওয়ার আগে আমাদের পরে ব্যারাকপুর, আর রবিবার ছিল। আর এটা কি দেখলাম, দাদা বৌদি, এত ভিড়। এমনি মানুষে বলে যে দাদা বৌদির বিরিয়ানি ফেমাস, আমি তো ভিড় দেখে অবাক হয়ে গেলাম। আর শিয়ালদা পৌঁছাতে না পৌঁছাতে সবার মনে হলো সিরাজের চিকেন রোল খাওয়া যাক। যারা যারা সিরাজের রোল খেয়েছেন সবাই জানেন যে কেমন খেতে। তো এখান থেকে খেয়ে আমরা বাড়ির উদ্দেশ্যে চলে গেলাম। টাটা, আমি রোল খেতে খেতে বাড়ি যাই।